হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আজকে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে ইংলিশ ডিপার্টমেন্টের 231107 অর্থাৎ ইংলিশ ডিপার্টমেন্টের থার্ড ইয়ারের রেস্টোরেশন অ্যান্ড 18th সেঞ্চুরি ফিকশন এই কোর্সটার যে নোভেলগুলো আছে সেগুলোর একটু সামারি নিয়ে কথা বলবো। খুব সহজ ভাষায় সামারি এবং থিমটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো। এর পরবর্তীতে আমরা যাতে বিস্তারিত যখন আলোচনা করব তখন যাতে সহজে বুঝতে পারেন। তো খুব বিস্তারিত আলোচনা করা বা ইন ডিটেলস আলোচনা করা এখানে আমাদের উদ্দেশ্য না। আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে এটার একটা সামারি সম্বন্ধে ধারণা নিয়ে পরবর্তীতে এটা নিয়ে আরও বিস্তারিত কথা বলা। তো সবগুলো নোভেলই এখানে অল্প করে আমরা তুলে ধরার চেষ্টা করব। ফার্স্টে যে নোভেলটা আমাদের আছে অরুণকো। তো চলুন আমরা অরুণকো নোভেলে কি আছে সেটা একটু দেখার চেষ্টা করি। একটু বড় করার চেষ্টা করছি। আচ্ছা, I hope you can see the screen clearly now. আমাদের অরুণকো নোভেলের রাইটার হচ্ছেন আফরা বেন এবং এটা পাবলিশ হয়েছিল 1688 অর্থাৎ 1688-তে। আর এটা তো আমরা বুঝতেই পারছি আশা করি। এরপরের যে ইনফরমেশনগুলো আমরা এখানে বুলেট বা লিস্ট আকারে তুলে ধরার চেষ্টা করেছি। তো পরে যে ইনফরমেশনটা আমাদের জানতে হবে এটা হচ্ছে দ্য ন্যারেটর টেলস দ্য স্টোরি অফ প্রিন্স অরুণকো, দ্য গ্র্যান্ডসন অফ অ্যান আফ্রিকান কিং। তো অরুণকোর তথ্য এখানে যেটা দিচ্ছে সেটা হচ্ছে সে একজন আফ্রিকান কিং এর পুত্র ছিল বা নাতি ছিল আর কি, মানে তার দাদা একজন আফ্রিকান কিং ছিল। আচ্ছা, আমরা এইখানে ইনফরমেশন যেগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশন আছে এগুলো একটু আলাদা করে লোকেট করার চেষ্টা করি, তাহলে আমাদের পরে রিলেশনগুলো বুঝতে সুবিধা হবে। তো অরুণকোর যে ইন্ট্রোডাকশন বা অরুণকোর যে তথ্য আমরা পাচ্ছি সেটা হচ্ছে গ্র্যান্ডসন অফ অ্যান আফ্রিকান কিং। ওকে, মানে অরুণকোর দাদা একজন আফ্রিকার কিং ছিল, মানে সে রাজপরিবারের সন্তান। তারপর আমরা দেখি অরুণকো ফলস ইন লাভ উইথ ইমোইন্ডা, দ্য ডটার অফ হিজ ফস্টার ফাদার অ্যান্ড এ গ্রেট জেনারেল। আচ্ছা, ইমোইন্ডা তাহলে এটার আমাদের নোভেলের লেডি ক্যারেক্টার, মেইন লেডি ক্যারেক্টার, এবং তার পরিচয় যেটা বলা হচ্ছে যে তার বাবা ছিল একজন জেনারেল এবং সে আসলে তার বাবার পালিত কন্যা ছিল। সো দ্যাট ইজ দ্য ইনফরমেশন উই গেট ফ্রম হিয়ার। আচ্ছা, ঠিক আছে, এই তথ্যগুলো। আর এরপর আমরা যে তথ্যটা জানি সেটা হচ্ছে দ্য কিং অলসো ডিজায়ার্স ইমোইন্ডা অ্যান্ড সেন্ডস হার দ্য রয়্যাল ভেল, মেকিং হার হিজ কনকিউবাইন। আচ্ছা, কনকিউবাইন এটা খুব টাফ একটা ওয়ার্ড, আমরা মিস্ট্রেস মনে রাখতে পারি এখানে কনকিউবাইনের বদলে। কনকিউবাইন মানে হচ্ছে মিস্ট্রেস বা অনেকগুলো পত্নীর মধ্যে একজন আর কি। তো অরুণকো যেখানে ছিল ওই আফ্রিকাতে আর কি, তৎকালীন যে রাজা ছিল, এক্সিস্টিং সেই রাজা, সেই ইমোইন্ডাকে পছন্দ করে, মানে নায়িকাকে পছন্দ করে এবং তাকে একটা রয়্যাল ভেল, মানে তো হচ্ছে ওড়না টাইপের ভেল, রাজাকে ওড়না পাঠায় এবং সে রাজাটা উইশ করে যে ইমোইন্ডাকে যাতে তার এই প্রস্তাব গ্রহণ করে বা বিয়ের প্রস্তাব গ্রহণ করে। অরুণকো tries to rescue Emoinda from the king's harem, but they are both betrayed and sold as slaves. তো অরুণকো ইমোইন্ডাকে সেই রাজার হারেম থেকে, হারেম তো মানে আমরা জানি যেখানে রাজার সব পত্নীরা একসাথে থাকে, সেখান থেকে উদ্ধার করার চেষ্টা করে, বাট দুজনেই বিশ্বাসঘাতকতার শিকার হয় এবং দাস হিসেবে বিক্রি হয়ে যায়। দে আর টেকেন টু সুরিনাম। সুরিনাম আমরা জানি আফ্রিকার একটা দেশ, এ ব্রিটিশ কলোনি ইন সাউথ আমেরিকা। সরি, আমি ভুল বললাম, এটা হচ্ছে ব্রিটিশ কলোনি ইন সাউথ আমেরিকা। দক্ষিণ আমেরিকার একটা ব্রিটিশ কলোনি ছিল সেই সময়। তো দক্ষিণ আমেরিকার ওই সাইডে ব্রিটিশ কলোনি ছিল, যেখানে হচ্ছে আমরা দক্ষিণ আমেরিকার মহাদেশে আমরা জানি ব্রাজিল, আর্জেন্টিনা, এগুলো দক্ষিণ আমেরিকা মহাদেশের অবস্থিত। হোয়ার দ্য ন্যারেটর মিটস দ্যাম। তো সেখানেই হচ্ছে এই উপন্যাসটা যার ভাষায় লেখা, সেইখানে হচ্ছে ন্যারেটর দেখে অরুণকো এবং ইমোইন্ডাকে, সেখানে সাক্ষাৎ পায়। সেই দেশটার হচ্ছে সুরিনাম। ঠিক আছে, আমরা সেটিংটা তাহলে বলতে পারি সুরিনামে। অরুণকো অ্যান্ড ইমোইন্ডা ট্রিটেড ওয়েল বাই দেয়ার মাস্টার, বাট দে লং ফর ফ্রিডম। তো অরুণকো ইমোইন্ডাকে দাস হিসেবে নিয়ে যাওয়া হলেও
তাদেরকে যেটা জেনারেলি আমরা দাস প্রথার মধ্যে দেখি যে তাদের অনেক অত্যাচার করা হয়, তাদেরকে একেবারে পশুর মতো ট্রিট করা হয়, বাট অরুণক ইমোয়েন্ডার কন্ডিশন এরকম ছিল না। ফার্স্টের দিকে তাদের মোটামুটি ভালো ব্যবহার করতে, বাট তারপরে তারা স্বাধীন হতে চাচ্ছিল। অরুণক লিডস এ স্লেভ রিভল্ট বাট ইট ফেলস অ্যান্ড হি ইজ ক্যাপচার্ড। তরুণকও একটা রিভল্টের চেষ্টা করে, বিদ্রোহের চেষ্টা করে, বাট সেটা নস্যাৎ হয়ে যায় এবং তাকে গ্রেপ্তার করা হয়। He kills Imoinda to spare her from further slavery and torture. তো সেই ইমোইন্ডাকে হত্যা করে যাতে এই দাসের ভেতরে যাতে আর তাকে থাকতে না হয়। এর ফোর্থ ইয়ারেও আমরা এরকম একটা গল্প পাবো, বিলাভেড। হ্যাঁ, বিলাভেড, সেখানে আমরা দেখি যে দাস প্রথার এই কুৎসিত যে রূপটা সেটাও ফুটে ওঠে, এবং সেখানেও বিলাভেডের মধ্যে আমরা দেখি যে মা তার কন্যা সন্তানকে মেরে ফেলে যাতে তাকে, মা নিজে যেহেতু দাস ছিল, দাস হওয়ার পরে সে যা সাফার করছে এটা যাতে তার মেয়েকে সাফার করতে না হয়, সেজন্য সে তার মেয়েকে মেরে ফেলে। হাউ ব্রুটাল দ্য টোটাল সিস্টেম ওয়াজ। এখানে আমরা কাইন্ড অফ সিমিলার সিচুয়েশন ফেস হিয়ার। হি ইজ এক্সিকিউটেড বাই বিং ডিসমেম্বার্ড অ্যালাইভ, এবং লাস্টে দেখা যায় সেকে অরুণকেও মেরে ফেলা হয়। তো দাসপ্রথার একটা সিস্টেমই অবশ্যই মেইন থিম হবে অরুণকর। তো থিমগুলো আমরা একটু যদি খেয়াল করি, দ্য ইনজাস্টিস অফ স্লেভারি অ্যান্ড কলোনিয়ালিজম। অ্যাজ আই সেড, যে স্লেভারি, দাসপ্রথা, কলোনিয়ালিজম মানে হচ্ছে যে ব্রিটিশরা যখন দক্ষিণ আমেরিকায় কলোনি স্থাপন করে সেখানকার লোকদের সাথে কেমন ব্যবহার করে। দ্যাট ওয়াজ অবভিয়াসলি নট জেন্টেল, অবশ্যই ভালো ব্যবহার ছিল না। দ্য কনফ্লিক্ট বিটুইন লাভ অ্যান্ড অনার, এটাও একটা ভালো থিম। দ্য কন্ট্রাস্ট বিটুইন সিভিলাইজেশন অ্যান্ড নেচার। যারা কলোনাইজড হয় তারা অবভিয়াসলি ম্যালট্রিটেড হয়, আর যারা কলোনি করে বা কলোনাইজার তারা অবশ্যই, সিভিলাইজেশন ইজ অ্যাকচুয়ালি আ ভেল। হ্যাঁ, আমরা একটু আগে যে মুখোশটা দেখলাম সেরকম মুখোশ টাইপেরই। এখানে সিভিলাইজেশন ইজ কাইন্ড অফ এ মাস্ক। এখানে যারা কলোনাইজার আছে তারা সিভিলাইজেশন দিবে এরকম একটা মাস্ক নিয়ে যায়। এই ভদ্রবেশে তারা কলোনি, যাদের যেখানে যায় কলোনি স্থাপন করে, সেখানে বলে যে আমরা তোমাদের ভদ্রতা শেখাতে এসেছি, আমরা তোমাদের সভ্য করতে এসেছি, এবং তার সভ্যতা নামে তারা অবশেষে অপ্রেস করে বা নির্যাতন করে। দ্য রোল অফ স্টোরি টেলিং অ্যান্ড ন্যারেশন। আচ্ছা, এটা খুব মাইনর একটা থিম। আমাদের মেইন থিমটা আসলে স্লেভারি অ্যান্ড কলোনিয়ালিজম নেই। গল্পের মেইন থিমটা স্লেভারি অ্যান্ড কলোনিয়ালিজম নেই। লাভ অ্যান্ড এই অর্থে বলতে পারি যে লাস্টে আমরা দেখি যে ইমোয়েন্ডা কিন্তু বা অরুণক দুজনে কিন্তু আসলে ভালোবাসার থেকে মানে ভালোবাসাটা, তারা তাদের ভালোবাসাটা প্রকাশ পায় আসলে একজন আরেকজনের সম্মানটা রক্ষা করার খাতিরে। যে অরুণক চায় যে তার ইমোয়েন্ডাকে অনেক ভালোবাসে, তারপরও সে চায় না যে ডিসঅনার্ড হয়ে বেঁচে থাকুক। ইমোয়েন্ডা ডিসঅনার্ড হয়ে বা অশ্রদ্ধা নিয়ে বেঁচে থাকুক, এই জীবনটা আসলে জীবন না। সেই জন্য সে তার ভালোবাসাটাই প্রমাণ পায় যে তার অনারটা রক্ষা করার মধ্য দিয়ে। অ্যান্ড দ্যাট ওয়াজ ডেথ, ভেরি হরিবলি। এই সিচুয়েশনগুলো হয়তো আমরা যারা দাসপ্রথার সেরকম সিচুয়েশনগুলো ফেস করি নাই তাদের জন্য বোঝাটা কঠিন, বাট সে সময় যারা দাসপ্রথা নিয়ে যে গল্পগুলো আছে বা দাসপ্রথা কতটা রূঢ় ছিল, কতটা কঠিন ছিল, সেগুলো নিয়ে যদি একটু ইতিহাস পড়লে তারা হয়তো এটা আরো ভালো বুঝতে পারবে। যাই হোক, আমরা পরের যেই উপন্যাসটা আছে সেটা হচ্ছে রবিনসন ক্রুসো। আমরা রবিনসন ক্রুসোটা তাহলে একটু দেখি। এখানে রবিনসন ক্রুসো সম্বন্ধে বলা হয়েছে যে দ্যার ইজ এ নোভেল বাই ড্যানিয়েল ডিফো পাবলিশড ইন 1719। আচ্ছা, ড্যানিয়েল ডিফোর লেখা একটা উপন্যাস। It tells the story of a young Englishman who leaves his comfortable home to seek adventure at sea despite his parents' advice. তো রবিনসন ক্রুসোর যেই পরিচয়টা আমরা পাই সেটা হচ্ছে এ ইয়াং ইংলিশম্যান। রবিনসন ক্রুসো হচ্ছে একজন ইয়াং ইংলিশম্যান ছিল যে তার খুব একটা কমফোর্টেবল লাইফ ছিল, বাট সে খুবই অ্যাডভেঞ্চারাস ছিল, এবং সেজন্য সে তার কমফোর্টেবল লাইফটা উইথড্র করে বা ওভারলুক করে সে সি ফেয়ারার হয়ে যায়, সমুদ্র অভিযাত্রী হয়। এবং তার বাবা মায়ের এটা সম্মত ছিল না মোটেও।
He is captured by pirates, sold into slavery, escapes to Brazil, and becomes a plantation owner. এখানে আমরা কিন্তু দেখি যে ওই যে আগে ভূমিদস্যু বা জলদস্যু এই জিনিসগুলো আমরা হয়তো এই আমাদের বাস্তবতায় বোঝাটা টাফ হবে, বাট জলদস্যু পাইরেটস অফ দ্য ক্যারিবিয়ান যদি মুভিটা দেখো তাহলে মনে হয় হালকা একটু এটার সাথে রিলেট করতে পারবো যে পাইরেট আসলে কারা ছিল এবং তারা কেমন ছিল। এরকম যে পাইরেট এক বিভিন্ন জাহাজে যারা দস্যুগিরি করতো, তো তাদের একজনের এরকম পাইরেটস দ্বারা সে দাস হিসেবে বিক্রি করে যায় এবং সেখান থেকে পালিয়ে সে ব্রাজিলে যায় এবং প্লান্টেশন ওনার মানে হচ্ছে সে ব্রাজিলে যে গার্ডেনার এরকম কৃষক টাইপের একটা লাইফ লিড করতো। হ্যাঁ, কৃষক আমরা বলতে পারি। He joins a slave trading expedition to Africa, but his ship is wrecked near a deserted island where he is the only survivor. তো সে এই দাসপথের একটা অভিযানে দাসদের একটা অভিযানে আফ্রিকা যায়, বা আফ্রিকা মানে যাওয়ার পথে একটা ডেজার্টেড আইল্যান্ডের মধ্যে পরিচয়। তার শিপটা যেহেতু রেক্ট মানে হচ্ছে শিপটা ধ্বংস হয়ে যায় এবং সে একটা পরিত্যক্ত আইল্যান্ডে চলে আসে, হোয়ার হি ইজ দ্য অনলি সার্ভাইভার, এবং তার জাহাজে সে শুধুমাত্র সেই বেঁচে ছিল। হি স্পেন্ডস 28 years on the island, learning to survive with the resources he salvages from the wreck and the island's natural bounty. এখানে যে কথাটা বলছে সেটা হচ্ছে ওই দ্বীপে সে প্রায় 28 বছর থাকে একা একা। সে ওই জাহাজটা যেটা ভেঙে গিয়েছিল সেখান থেকে কিছু ধ্বংসাবশেষ তুলে নিয়ে আসে। জাহাজ আমরা জানি চেয়ার টেবিল এইসব হাবিজাবি সে তৈরি করে পরিত্যক্ত জাহাজ থেকে নিয়ে আসে। এবং আইল্যান্ডস ন্যাচারাল বাউন্টি মানে হচ্ছে প্রকৃতি তার প্রতি সদয় ছিল, সেখানে অনেক প্রাকৃতিক রিসোর্সও ছিল। He encounters cannibals, rescues a native named Friday, converts him to Christianity and teaches him English. Friday একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার এখানে। হ্যাঁ, এখানেও কলোনাইজেশনের বা কলোনির কিছুটা প্রভাব ফ্রাইডে থেকেও আমরা দেখি। তো ফ্রাইডেকে পরিচয় দিয়ে আসে যে সে একটা নেটিভ ছিল, ওইখানকারই একটা স্থানীয় বাসিন্দা ছিল। তাকে সে খ্রিস্টিয়ান করে ফেলে আর কি। হ্যাঁ, এটা কলোনাইজার যারা ছিল তাদের একটা ক্যারেক্টারিস্টিক, যে যেখানে যাবে সেখানে তাদের ধর্ম প্রচার করবে এবং তাদের ভাষাও সে শেখায় তাকে। হি অলসো এনকাউন্টার্স স্প্যানিয়ার্স, মিউটিনিয়ার্স। মিউটিনিয়ার মানে ওইখানে কিছু বিদ্রোহীদের সাথে সে দেখা করে। স্পেনের কিছু জলদস্যু ছিল, অ্যান্ড দ্য ইংলিশম্যান অন দ্য আইল্যান্ড, অ্যান্ড ইভেনচুয়ালি রিটার্নস টু ইংল্যান্ড উইথ ফ্রাইডে অ্যান্ড হিজ ওয়েলথ। সে ওইখানে আরো এরকম কিছু লোকের দেখা পাই, সেটা আমরা যখন মানে মেইন কথাটা সংক্ষেপে বলা যে বিভিন্ন মানুষের সাথে সেখানে তাদের পরিচয় হয়, যেখানে তাদের শিপরেক্ট হয়ে তাদের সেই দ্বীপে যে যারা জীবন বাঁচিয়েছিল আর কি, এবং রবিনসন ক্রুসো ফ্রাইডে মিলে তাদের জীবন বাঁচায়, এরকম কিছু লোক পরিচয় হয়। এবং অবশেষে সে ফ্রাইডেকে নিয়ে এবং তার ধন সম্পত্তি নিয়ে ইংল্যান্ডে ফিরে আসে। এটা ছিল একেবারে এন্ডিং। এখানে যে থিমগুলো আমরা দেখি সেটা হচ্ছে সার্ভাইভাল অ্যান্ড সেলফ রিলায়েন্স ইন এ হোস্টাইল এনভায়রনমেন্ট। হোস্টাইল মানে হচ্ছে এনিমিক্যাল, একটা শত্রুতাপূর্ণ পরিবেশে কিভাবে বেঁচে থাকতে পারে মানুষ। কলোনিয়ালিজম অ্যান্ড কালচারাল ক্ল্যাশ বিটুইন ইউরোপিয়ানস অ্যান্ড নেটিভস, যে কথাটা আমরা বললাম যে ফ্রাইডে সে একটা লোকাল বাসিন্দা ছিল, তাদের সাথে ইংল্যান্ডের যে ডিফারেন্সটা। রিলিজিয়ান অ্যান্ড প্রভিডেন্স অ্যাজ সোর্সেস অফ গাইডেন্স অ্যান্ড কমফোর্ট। রিলিজিয়ান কিভাবে বা ধর্ম কিভাবে মানুষকে সলিসিটেশন দিতে পারে, বা এই যে দ্যাট ক্যান বি এ সোর্স অফ কমফোর্ট অর সলিসিটেশন। ধর্ম কিভাবে একটা মানুষের পরিতৃপ্তির জায়গা হতে পারে, তার বেঁচে থাকার উপায় হতে পারে, এগুলো কিন্তু আমরা দেখি ফ্রাইডে রবিনসন ক্রুসো থেকে। যে ফার্স্টে খুব একটা ধার্মিক ছিল না, বাট পরে হি টেন্ডস টু বি থিস্ট, বা ধার্মিক হয়ে যায়, রিলিজিয়াস হয়ে যায় লাস্টে। অ্যাডভেঞ্চার অ্যান্ড এক্সপ্লোরেশন অফ দ্য আননোন। অবশ্যই এটা পুরো গল্পটাই হচ্ছে রবিনসন ক্রুসোর ঠিক এই মাইন্ডটার উপর বেস করে, টু সি দ্য আনসিন, টু নো দ্য আননোন। দ্যাট ওয়াজ দ্য ক্যারেক্টার অফ রবিনসন ক্রুসো, যে আনসিনকে সিন করবে এবং আননোনকে নোন করবে, সেটাই হচ্ছে রবিনসন ক্রুসোর ক্যারেক্টারিস্টিক ছিল। ঠিক আছে, তো এই ছিল আমরা একেবারে শর্ট একটা সামারি এবং থিম রবিনসন ক্রুসো। তারপর আমরা দেখি টম জোন্স কিন্তু অনেক বড় একটা গল্প, উপন্যাস আর কি, সরি। তো উপন্যাস আমরা খুব
ছোট করেই উপস্থাপন করার চেষ্টা করব এখানে। খুব একটা আমরা এখানে হালকা একটা আইডিয়া নিয়ে যাই, পরে আমরা ডিটেলস করে নেব। হ্যাঁ, টম জোন্স ইজ এ কমিক নোভেল বাই হেনরি ফিল্ডিং, ফার্স্ট পাবলিশড ইন 1749। আচ্ছা, ইট ইজ এ স্টোরি অফ, আচ্ছা এখানে আমি একটা ক্লু বলি যে তোমরা যদি যখন লিখলে এই যে সালটা, টম জোন্সের পাশে ব্র্যাকেটে এই সালটা উল্লেখ করে দিতে পারো, এবং হেনরি ফিল্ডিং এটারও যদি ব্র্যাকেটে তার যে জীবনকাল, যে কত সাল থেকে কত সালে তার জন্ম মৃত্যু ছিল, এটা যদি লিখে দিতে পারো তাহলে কিন্তু এটা খুব সুন্দর করে নজরে পড়বে এবং দ্যাট ক্যান ক্যারি এ গুড মার্ক। যে টম জোন্স কত সালে পাবলিশ হয়েছে এটা ব্র্যাকেটে, টম জোন্স 1749 রিটেন বাই হেনরি ফিল্ডিং। এই যে টম জোন্সের সাথে ব্র্যাকেটে দিয়ে দিলে সালটা, হেনরি ফিল্ডিং এর সাথে তার মৃত্যুর সালটা দিয়ে দিলে, তাহলে কিন্তু একটা ভালো মার্কস আসার চান্স থাকে। হ্যাঁ, আচ্ছা, তারপরে সেখানে যে কথাটা বলছে যে ইট ইজ এ স্টোরি অফ এ ফাউন্ডলিং, বা এখানে আমরা যেটা বলি অনাথ, হ্যাঁ, হু গ্রোস আপ টু বি এ কাইন্ড হার্টেড বাট ওয়াইল্ড ইয়াং ম্যান। তো সে একটা, টম জোন্সের বাবা মা ছিল না, বাট সে বড় হয় একজন পালক পুত্র হিসেবে বড় হয়, এবং সে যদি একটু উচ্ছৃঙ্খল ছিল, বাট তার মনটা অনেক ভালো ছিল। এই ইনফরমেশনগুলো আমরা পাচ্ছি এখানে। He falls in love with Sophia Western, the daughter of a young neighboring squire, but faces many obstacles and misunderstanding. Sophia Western এর সাথে আমরা দেখি যে নেইবার ছিল। হ্যাঁ, আমরা সহজে এখান থেকে বলতে পারি টম জোন্সের নেইবার ছিল সোফিয়া ওয়েস্টার্ন, এবং তার সাথে অনেক আপস অ্যান্ড ডাউনস হয় রিলেশনে, সেটা আমরা উপন্যাস যখন পড়বো তখন আরো ভালো জানতে পারবো। He travels across England encountering various adventures and characters such as his rival Bilfield, his benefactor Allworthy, his mistress Lady Bellaston, and his friend Nightingale. তো সে টোটাল ইউরোপ, তার উপর ফোকাস করে যেহেতু গল্পটা, সে দেখা যায় ইংল্যান্ডে বিভিন্ন জায়গায় ঘোরে এবং সেখানে বিভিন্ন ক্যারেক্টারের সাথে তার যে আপস অ্যান্ড ডাউন সেগুলো নিয়ে কথা হয় উপন্যাসের ভিতরে। তো সেখানে আমরা কিছু ছোট ছোট ক্যারেক্টার পাই, যেমন তার একটা শত্রু থাকে বিলফিল, এবং তার একটা বেনিফ্যাক্টর মানে হচ্ছে তার ওয়েল উইশার, সেটা থাকে অলওয়ার্থি। তারপরে তার মিস্ট্রেস থাকে লেডি বেলাস্টন, এবং তার ফ্রেন্ড নাইটিঙ্গেল। মানে সে বিবাহ করার আসলে লেডি বেলাস্টনকে, সে ভালোবাসতো স্কোয়ার ওয়েস্টার্নকে। হি ইভেন্চুয়ালি ডিসকভার্স হিজ ট্রু আইডেন্টিটি অ্যান্ড ম্যারিজ সোফিয়া। বাস লাস্টে যে সে সোফিয়া ওয়েস্টার্নকেই বিয়ে করে এবং তার রিয়েল গোলটা লাইফের, অথবা তার রিয়েল ভ্যালুটা পায় লাইফের, জীবনের একটা দর্শন পায়। সাম পসিবল থিংস ফর এ নোবেল অ্যাবাউট টম জোন্স আর দ্য রোল অফ ফেট অ্যান্ড ফরচুন ইন শেপিং ওয়ান্স লাইফ। একজনের জীবনে ফেট ভার্সেস ফরচুন, ফেট ভার্সেস ফরচুন, অ্যাপিয়ারেন্স ভার্সেস রিয়ালিটি, এরকম থিমগুলো না অনেকগুলো গল্পের সাথে রিলেটেড, বা রিলেট করা যায় অনেকগুলো উপন্যাস, অনেকগুলো ড্রামের সাথে। তো ফেট অ্যান্ড ফরচুন এটাও খুব ড্রাইভিং একটা ফ্যাক্টর টম জোন্সের ক্ষেত্রেও। দ্য কনফ্লিক্ট বিটুইন নেচার অ্যান্ড সোসাইটি ইন দ্য 18th সেঞ্চুরি। নেচার অ্যান্ড সোসাইটি, মানুষের সাথে সোসাইটির যে ক্ল্যাশ, সেটাও 18th সেঞ্চুরির মানুষের সাথে সোসাইটির যারা একটু মানে সোসাইটির থেকে ডিফারেন্ট ছিল, বা তাদের সাথে সোসাইটি কেমন রিয়াক্ট করতো, বা তারা সোসাইটির সাথে কেমন রিয়াক্ট করতো, সেটাও এটার একটা থিম। হ্যাঁ, দ্য মোরাল এডুকেশন অ্যান্ড ডেভেলপমেন্ট অফ এ ইয়াং হিরো। আচ্ছা, এটা দ্য কন্ট্রাস্ট বিটুইন অ্যাপিয়ারেন্স অ্যান্ড রিয়ালিটি ইন হিউম্যান রিলেশনশিপ। আমি একটু আগে বললাম যে অ্যাপিয়ারেন্স রিয়ালিটি, এটাও কিন্তু অনেক ইংলিশ অনেক নোভেলের ভিতরে বা ড্রামার ভিতরে এই থিমটা আমরা পাই। দ্য স্যাটার অফ সোশ্যাল ক্লাসেস, ম্যানার্স অ্যান্ড হিপোক্রেসি। তো এটা আমরা যখন উপন্যাস ডিটেলস পাবো তখন আমরা এই থিমগুলো আশা করি রিলেট করতে পারবো, ঠিক আছে। তারপরে গালিভার্স ট্রাভেলস, একেবারে লাস্ট যেই উপন্যাসটা আছে, সেখানে গালিভার্স ট্রাভেলস আসলে 4টা ভাগে বিভক্ত। একটা হচ্ছে লিলিপুট, ব্রবডিংনাগ, লাপুটা অ্যান্ড ওয়াইনামস। তো সেখানে আমরা একটু যদি দেখি যে ইট ন্যারেটস দ্য স্যাটারিক্যাল নোভেল বাই জনাথন সুইফট। এটা আমরা জনাথন সুইফট, গালিভার্স ট্রাভেলস আসলে ছোটবেলায় আমাদের অনেকেরই পড়া, বাট সেটুকু আমরা জাস্ট লিলিপুট পার্টটা পড়ি। হ্যাঁ, যে ছোটদের দেশে যায়, পিচি পিচি মানুষদের দেশে যায়, সেগুলো হচ্ছে লিলিপুট পার্টটা আমরা পড়ি, বাট এটা 4টা আসলে অংশ আছে। তো সেখানে আমরা ল্যামুয়েল গালিভার, সার্জন অ্যান্ড সি ক্যাপ্টেন, এটা হচ্ছে তার ইন্ট্রোডাকশন, যে গালিভার ছিল একজন সার্জন ছিল, ডক্টর ছিল, এবং সি ক্যাপ্টেন ছিল, অ্যান্ড হু ভিজিটস ফর রিমোট রিজিয়নস অফ দ্য ওয়ার্ল্ড। সেখানে লিলিপুট একটা, হি ইজ ক্যাপচার্ড বাই টাইনি পিপল হু আর ইনভলভড ইন এ ওয়ার ওভার এগ ব্রেকিং। ওই বিগ ইন্ডিয়ান্স, লিটল ইন্ডিয়ান্স, এটা নিয়ে যে তারা
যুদ্ধ করে লিলিপুটের মধ্যে, যে একজন বলে যে ডিমের বড় দিকটা থেকে ভাঙতে হবে, আর একটা গ্রুপ বলে ডিমের ছোট দিকটা থেকে ভাঙতে হবে, সেটাতে তারা যুদ্ধ করে। এটা আসলে তৎকালীন ইংল্যান্ড সমাজেরই একটা এপিটাফ ছিল, বা আমি বলবো এপিটোম বা রিপ্রেজেন্টেশন ছিল এই গালিভারস ট্রাভেলস। In Brobdingnag, he is dwarfed by giants who are ignorant of politics. তো ব্রবডিংনাগে যেটা হয়েছিল, সে ডর্ফ মানে বামন হয়ে গেছিল এখানে, মানে ছোট ছিল, সে সবথেকে ছোট ছিল, সেখানে বড় বড় মানুষ, বিশাল বিশাল মানুষ ছিল, এবং তারা আসলে পলিটিক্স নিয়ে খুব একটা ইন্টারেস্টেড ছিল না। ইন লাপুটা হি এনকাউন্টার্স এ ফ্লোটিং আইল্যান্ড অফ ফিলোসফার্স অ্যান্ড সায়েন্টিস্ট হু আর আউট অফ টাচ উইথ রিয়ালিটি। লাপুটা মানে এমন কিছু, এখানে আসলে সায়েন্টিস্ট, তৎকালীন ইংলিশ সমাজে যে সায়েন্টিস্ট ছিল বা ফিলোসফার ছিল, তাদেরকে আসলে ব্যঙ্গ করা বা আইরনিক্যালি তাদেরকে স্যাটার করার জন্য এই লাপুটা কান্ট্রিটা, এখানে হচ্ছে মানুষজন অনেক মানে কমপ্লিকেটেড জিনিসপত্র বানায়, সায়েন্টিফিক জিনিসপত্র বানায়, হুইচ ওয়াজ অফ অ্যাকচুয়ালি নো ইউজ, খুব একটা উপকারের মতো কিছু ছিল না। ইন ওয়াইনাম ল্যান্ড, প্রনাউন্সিয়েশনটা হচ্ছে ওয়াইনাম ল্যান্ড, হি মিটস ইন্টেলিজেন্ট হর্সেস হু রুল ওভার ব্রিটিশ হিউম্যানাইটস কল্ড ইয়াহুস। তো হোয়াইনাম ল্যান্ডে যেটা ছিল, হোয়াইনাম নামে কিছু হর্স ছিল, এবং তারা ইয়াহু নামের কিছু মানুষদের উপর রুল করতো, এবং দিস ইয়াহুস আর অ্যাকচুয়ালি intriguing people বা ষড়যন্ত্রকারী people, they are actually the villains there. The novel mocks English customs, politics and religion and challenges the notions of human superiority and rationality. একেবারে খুব সুন্দর করে সহজ ভাষায় এটাই হচ্ছে থিম, খুবই সুন্দর ভাষায়, যে ইংলিশ, তৎকালীন ইংলিশ যে কাস্টম, প্রথা, পলিটিক্স এবং ধর্ম ছিল, সেগুলোকে স্যাটায়ার করে, এবং হিউম্যান সুপিরিটি এবং র্যাশনালিটি, মানুষের যে সুপিরিটি মানুষ নিজেকে দাবি করে, সেটার এগেনস্টে গিয়েই কিন্তু এই গালিভারস ট্রাভেলসটা লেখা। Some possible themes of Gulliver's Travels are the limits of human understanding and reason, অবশ্যই, the corruption and hypocrisy of society and politics, the contrast between appearance and reality, the relativity of cultural values and moral judgments, the dangers of pride, vanity and arrogance. তো ফার্স্টে আমরা দেখি যে আসলে এগুলো তোমরা পড়লেই বুঝতে পারবে, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যদি খুব টাফ কিছু মনে হয়, আর পড়লে বুঝতে পারবে। এখানেও কিন্তু অ্যাপিয়ারেন্স রিয়ালিটির কথাটা আসছে, যে মানুষ যে নিজেকে যেভাবে প্রকাশ করে, যে রিয়ালিটি কিন্তু সে একটু অন্যরকম। মানে মানুষের বাহিরের প্রকাশ আর ভেতরের, বাহিরের ভেতর, এই দুইটা যে আলাদা, এটা কিন্তু একটা, আমরা মোস্তফা সরোয়ার ফারুকের গানের সাথে একটা রিলেট করতে পারি, যে বাহির বলে দূরে থাকুক, ভেতর বলে আসুক না। হ্যাঁ, পিপল আর অলওয়েজ কনফিউজড বিটুইন দিস টু ডিলেমা, অ্যাপিয়ারেন্স অ্যান্ড রিয়ালিটি। তো এটা একটা বিশাল ডিলেমা মানুষের লাইফে, এটা অনেক আগের থেকেই। দ্য রিলেটিভিটি অফ কালচারাল ভ্যালুস অ্যান্ড মোরাল জাজমেন্টস, সমাজ আমাদের যা শিক্ষা দেয় এবং আমাদের নিজেদের যে জাজমেন্ট, এই দুইটা নিয়েও কিন্তু সবসময় অনেক সময় ক্ল্যাশ হয়। হ্যাঁ, তারপরে প্রাইড, ভ্যানিটি, অ্যারোগেন্স, এগুলোর সাইড ইফেক্ট কি হতে পারে, এটা একটা ইম্পর্টেন্ট থিম। তো এইগুলো আমরা খুব সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি এখন যখন তোমরা পড়তে যাবে গল্পগুলো, তখন খুব সুন্দর করে বুঝতে পারবে এবং রিলেট করতে পারবে থিমগুলোর সাথে। হ্যাঁ, তো এটাই আমাদের উদ্দেশ্য ছিল। আশা করি সবাই ভালো থাকবে এবং পরবর্তী ভিডিওগুলো দেখবে, শেয়ার করবে এবং আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।